বিশ্ব কাঁপানো যত ভূমিকম্প গত 100 বছরেও ভূমিকম্পের কারণে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে। যদিও এই সময়ে প্রযুক্তির অনেক উন্নতি ঘটেছে, কিন্তু তাতে ভূমিকম্পের কারণে মানুষের মৃত্যু খুব একটা ঠেকানো সম্ভব হয়নি। প্রাচীন কাল থেকেই পৃথিবীর এই ভূমিকম্পের ভয়াবহ শক্তির সাথে পরিচিত। বিশ্বে এর আগে বহুবার প্রলয়ঙ্কারী ভূমিকম্পের আঘাত হেনে কেড়ে নিয়েছে লাখ লাখ মানুষের জীবন। ভূমিকম্পের সেই ভয়াবহ এত ব্যাপক ছিল যে এখনো তা বিস্তীর্ণ হয়নি। কয়েকদিন আগেই তীব্র ভূমিকম্পে কেঁপে ওঠে তুরস্ক ও সিরিয়া। তাসের ঘরের মতো ভেঙে পড়ে একের পর এক বাড়ি, ধ্বংসস্তূপে পরিণত হয় বিস্তীর্ণ এলাকা। প্রাকৃতিক দুর্যোগের সেই আঘাত এখনো সামলে উঠতে পারেনি দুই দেশ। এরই মধ্যে নতুন আশঙ্কার কথা শোনালেন বিশেষজ্ঞরা। তাদের দাবি কয়েকদিনের মধ্যেই ফের তীব্র ভূমিকম্পে কেঁপে উঠতে পারে তুরস্ক। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা থাকবে 7, এমনটাই আশঙ্কা করেছেন ভূবিজ্ঞানী ডোগান পেরিনচেক। সম্প্রতি রাশিয়ার সংবাদ সংস্থাকে দেয়া একটি সাক্ষাৎকারে তিনি দাবি করেন কয়েকদিনের মধ্যে প্রবল ভূমিকম্প হতে পারে পশ্চিম তুরস্কে। মারমারা সাগরে পর্যবেক্ষণের ভিত্তিতে এই ভবিষ্যৎবাণী করেছেন তিনি। প্রসঙ্গত, গত সোমবার প্রবল ভূমিকম্প কেঁপে ওঠে তুরস্ক। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 7.8। ভূমিকম্পের আফটার শকে ক্ষতিগ্রস্ত হয় সিরিয়াও। ভূমিকম্পে এখন পর্যন্ত 21,000-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে। উদ্ধার কাজে নেমেছে ভারতীয় সেনা ও NDRF।